মাইট কম্পিউটার আজকে একটা অফার এনেছি ভালো 12400F পয়সা দিয়ে i5 12 জেনারেশন। এটা দিয়ে একটা কমপ্লিট সেট আমি দিয়ে দেবো মাত্র 20,000 টাকার মধ্যে। জিগাবাইটের মাদারবোর্ড থাকবে, এটা এমএসআই ও লোক নিতে পারে, যে পছন্দ এমএসআই ও নিতে পারে। ইন্টেলের 12400F একটা পয়সা দিয়ে দেবো। আচ্ছা 12400 পয়সা থাকবে। 8GB র্যাম দিয়ে দেবো, 128 এসএসডি দিয়ে দেবো, 610 একটা গ্রাফিক্স কার্ড। ক্যাবিনেট গুলো আছে, এর মধ্যে একটা ক্যাবিনেট প্লাস এসএমপি কিবোর্ড মাউস দিয়ে দেবো। আচ্ছা কিবোর্ড মাউস থাকবে উইদাউট মনিটর, এতে মনিটর থাকবে না। মনিটর কাস্টমার যে যেটা চুজ করবে সেটা নিতে পারে। উইদাউট মনিটরে 20,000 টাকার মধ্যে একটা আপনি সুন্দর সেটআপ পেয়ে যাবেন i5 12 জেনারেশন 12400F দিয়ে। মনিটরটা এই কারণে আমি দিলাম না, কারণ মনিটর অনেকে অনেক রকম নেয়, তো এখানে মনিটর 1600 টাকাতে মনিটর স্টার্টিং রেঞ্জ আছে। 1600 টাকা থেকে শুরু মনিটর, আপনারা পছন্দ করে যেমন বাজেট থাকবে মানে তেমন নিতে পারেন মনিটর আপনাদের পছন্দ অনুযায়ী। একটা সঙ্গে একটা গিফটও দিয়ে দেবো সঙ্গে। আচ্ছা